যদি আপনি আমার মতো পাস্তা খেতে ভালোবাসেন তাহলে ভিডিওটা কিন্তু আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ এই ভিডিওতে আমি শেয়ার করব ফুল প্রসিডিওরটা, যেটা আপনাকে হেল্প করবে এরকম কালারফুল ইটালিয়ান পাস্তা বানানোর জন্য। আমি যখন এই পাস্তা বানাই সবাই যারা খায় সবাই বলে অনেক মজা হয়েছে। আমি একটু চেষ্টা করি একটু ইউনিক স্টাইলে কিন্তু পাস্তা রান্না করার জন্য। সো কীভাবে আমি এই পাস্তাটা রান্না করলাম শেয়ার করবো এই ভিডিওতে। সো চলেন ভিডিওটা শুরু করি। প্রথমে আমি 3টা ডিজাইনের পাস্তা নিলাম। এখানে ডিজাইন বেশি হলে পাস্তাটা দেখতেও সুন্দর, খাইতেও মজা লাগে। আর এখানে আমরা পেঁয়াজ কেটে ফেলছি। এটা কিন্তু কুচি কুচি করা যাবে না, একটু কিউব কিউব থাকবে, যেন খাওয়ার সময় আপনি বুঝতে পারেন যে আপনি পেঁয়াজ খাচ্ছেন, এটা আপনাকে ফিল করবেন। আর আমরা আজকে সরিষার তেলটা ইউজ করবো, যেটা হচ্ছে কোল্ড প্রেস ফার্স্ট চাপের যে সরিষার তেল, এটা দিলে কিন্তু রান্নার স্বাদটাও বেড়ে যাবে। আর আমরা গরম পানির মধ্যে একটু সরিষার তেল একটু সল্ট দিয়ে দিলাম, যেন এটা বয়েল করার সময় একটার সাথে একটা স্টিকি না হয়, লেগে না যায়, আর রান্নাটা একটু সুবিধা হয় আমাদের জন্য। আর এর মাঝে কিন্তু আমরা চিকেনটাকে স্লাইস করে ফেলছি, আর এটাকে ধুয়ে একদম ফ্রেশ করে নিচ্ছি। আর এটাকে একদম যত পারেন একদম স্লাইস করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খাওয়ার সময় আপনার কোনো ডিস্টার্বিং ফিল হবে না, অটোমেটিকলি কিন্তু এটা আপনি খেয়ে ফেলতে পারবেন। আর এখন আমরা এটাকে ম্যারিনেশন করবো, যখন আমরা একটু জিঞ্জার গার্লিক পেস্ট আর আমাদের বেসিক যে ইনগ্রিডিয়েন্টসগুলো থাকে মশলা, সেগুলো আমরা একটু দিচ্ছি। যার মধ্যে আমরা দিচ্ছি একটু রেড চিলি পাউডার দিচ্ছি, তারপরে আমরা প্রথমে দিলাম একটু আপনার গরম মশলা। আর এখানে আমরা 2 টেবিল স্পুন সয়া সস দিচ্ছি, যেটা কিন্তু আমাদের এই চিকেনটাকে আরও বেশি সফট করে ফেলবে এবং এটা খেতেও অনেক বেশি মজা হবে। আর লাস্টে আরেকটু ডিপ ফ্রেগনেন্সের জন্য আমরা একটু জয়ত্রী দিছিলাম, যেটা আপনি দিতে পারেন নাও দিতে পারেন, সমস্যা নাই। এখন এটাকে সুন্দর করে মিক্সিং করে ফেলবো, তারপরে কিন্তু কিছু সময়ের জন্য আমরা ম্যারিনেশন করব। এটা যে 3-4 ঘন্টা করতে হবে এমন কিছুই না, আপনি 10 থেকে 15 মিনিট করলে এনাফ। আর আমাদের বয়েল করা যেই পাস্তা, সেটা কিন্তু আমরা একদম ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলতেছি। এটার সাথে যে আঠালো ভাবটা থাকে সেটা নষ্ট হয়ে যাচ্ছে। আর এর মাঝে কিন্তু আমাদের কড়াই গরম করে আমরা যেই সরিষার তেলটা দিলাম সেটা সুন্দর করে দিচ্ছি। আর এটা কিন্তু যখন গরম হয়ে যাবে, গরম হওয়ার পরে আমরা চিকেনটাকে দিয়ে দিচ্ছি। সো আমরা ফার্স্টে চিকেনটাকে সুন্দর করে আমরা একটু ভেজে ফেলবো, একদমই কড়া করতে হবে এমন না, এটা একটু সিদ্ধ টাইপের থাকবে, যেটা খাওয়ার সময় কিন্তু আরও বেশি একটা মজা লাগে। আর এটা যখন একটু সিদ্ধ হয়ে গেল, আমরা কিন্তু এখানে পেঁয়াজটা দিয়ে দিলাম। আর পেঁয়াজটাও কিন্তু একদম আমরা অন্য রান্নার মতো যেমন একদম আপনার ব্রাউন কালার করে ফেলি ওরকম করব না, জাস্ট আমরা একটু বয়েল করে ফেলবো। আর এর মাঝে আমরা 2টা ডিম দিলাম, যেহেতু আমরা চিকেন ইউজ করছি পর্যাপ্ত পরিমাণ। তো ডিম যদি আপনার দিতে মনে না চায়, আপনি কিন্তু এটাকে স্কিপ করতে পারেন, বাট আমি যেহেতু ডিম খেতে ভালোবাসি, সো আমি কিন্তু ডিমটাকে অ্যাড করলাম। আর পাস্তার মজা হওয়ার পেছনে সবথেকে যেই ইম্পর্টেন্ট ফ্যাক্টর, সেটা হচ্ছে কিন্তু সস। আপনি এখানে যে কোনো সস ইউজ করতে পারেন, টমেটো সস হয়তো স্পাইসি বা নর্মালটা, আমি নর্মাল একটা সস ইউজ করলাম। আর এটা কিন্তু আপনাকে অনেক বেশি মজার বাড়ায় দিবে যদি আপনি সসটা বেশি ইউজ করেন। পর্যাপ্ত পরিমাণ সস দেওয়ার পরে কিন্তু আমরা পাস্তাটা দিয়ে দিলাম। এখন রান্নার একদম শেষের দিকে আসি, মোটামুটি এটাকে যত সুন্দর করে মিক্সিং করব খাবারটা তত মজা হবে। আর এখানে পাস্তার সাথে একটা মশলা ছিল, সেটা আমি আগেই ইউজ করে ফেলছি। আর আমি লাস্টে একটু টেস্টটাকে একটু বাড়ানোর জন্য আমি ম্যাগির এক্সট্রা একটা মশলা অ্যাড করলাম, যেটাকে আপনাকে নুডলসের একটা ফ্লেভার থাকবে, এবং এই মশলাটা কিন্তু খাওয়ার জন্য আসলেই মজা। আর আমাদের রান্না কিন্তু প্রায় শেষ। এখন আমরা একটু টেস্ট করবো যে কেমন লাগে দেখি। আমি ওয়েট করতে পারতেছিলাম না কখন খাবো। সো এটার স্মেলটা এত বেশি ডিপ ছিল যে আমার পুরো বাসায় স্মেল হয়ে যাচ্ছিলো। সো আমি এটা আমার রুমে নিয়ে যাব, তারপরে আমি খাবো, দেখি কেমন হয়েছে। আশা করি সবসময় যেমন আমি পাস্তা মজা করে বানাই তেমনই হবে ইনশাআল্লাহ। সো আমি রুমের মধ্যে চলে আসছি, আর এখন আমি এটা টেস্ট করব, দেখবো এটা খাইতে আসলে কতটা মজা হয়েছে। আমি আগেই বলছি আমি একটু ইউনিক রেসিপিতে যে কোনো কিছু রান্নার চেষ্টা করি, যেহেতু আমি রান্নার সাথে সবসময় ইনভলভ থাকি, তাই আমি বুঝতে পারি যে আসলে কীভাবে কী করলে কতটা মজা হবে। দেখেন আমি খাইতে একদম শুয়েই পড়ছি। যাই হোক, যাদের রেসিপিটা ভালো লাগছে অবশ্যই জানাবেন আমাকে। আর এভাবে আপনি রান্না করলে কিন্তু আসলে অনেক মজা হবে, বাসায় গেস্ট আসলে কিন্তু আপনি এভাবে সার্ভ করতে পারেন। সো আজকের ভিডিওটা বড় করবো না, এই পর্যন্তই। এখন আমরা মজা করে খাই, আমি আসলে ওয়েট করতে পারতেছি না। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।